বড় বাচ্চাদের হাফ কাপ মতো দিতে পারো, 4, 5, 6, 7, 8 এমন এইজের বাচ্চাদের। আর এর থেকে ছোট 4, 3 এরকম বছরের বাচ্চাদের 4 চামচ করে সকালে সন্ধ্যায় দিতে পারো। আর রাতে রসুন, কালোজিরে, সরষের তেল দিয়ে একটু মেখে দিতে পারো। এতে কাশিটা হবে না, ঠান্ডাটা কিওর হবে। আমি এভাবেই মামামকে দিয়ে আসছি তাই। আর 6 মাসের বাচ্চাদের 1 চামচ করে দিলে এনাফ, 1-2 চামচ করে দিলেই এনাফ, সকালে বিকালে 2 বার দিলেই হবে। আর কর্পূর আর ঘি গলিয়ে একটা ব্রিক্স বানিয়ে দিতে পারো বুকে, পিঠে, হাতে পায়ে। একটু বেশি ডলার দরকার নেই, গরমের দিন, ঠান্ডায় এগুলো করা যেতে পারে। সরষের তেলটা কম ইউজ করো। আমি মামামকে এভাবেই ঠান্ডাতে কিওর করতে চেষ্টা করি, তাই তোমার